আচ্ছা, হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। রাবেয়া। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের কিছু হেয়ার ড্রায়ারের কালেকশন দেখাবো। এখানে আপনারা কম প্রাইসেরও পাবেন বা প্রফেশনালের বড়গুলি পাবেন, ঠান্ডা গরম সেটাও পাবেন। তো ছোট থেকেই ফার্স্টে দেখাই, 500 থেকে স্টার্ট। এই যে দেখুন, এটা হচ্ছে হোয়াইট কালার। কি কসমেটিক্স বলেন? মেহের কসমেটিক্স আপনি বলেন। ওকে, তো এটা দেখান। ঠিক আছে, শুরু থেকে শুরু 500 টাকা থেকে শুরু। ঠিক আছে, এটার কালারটা খুব সুন্দর, হোয়াইট আর হচ্ছে প্যারট। ওকে, কত? 500 টাকা। 500 টাকা। কোন ব্র্যান্ডের? স্ক্রিনশট নেওয়ার এই জন্য যে ফ্যাশন, এই যে স্ক্রিনশট নেওয়ার জন্য প্যাকেটটা দেখিয়ে দিন। প্রাইস অনলি 500 টাকা। এটা আছে কেমি কোম্পানি। এটা হচ্ছে কেমি ব্র্যান্ডের, কালারটা খুব সুন্দর, কালোর মধ্যে ভালো লাগছে। কত পড়বে? এটা পড়বে আপনার 650 টাকা। এটা পড়বে অনলি 650। যেটার প্যাকেটটা দেখিয়ে দিই, এটার প্রাইস 650। তারপরে যদি কোম্পানি আরেকটা আছে গোলাপি কালার, তো আপুরা অনেক পছন্দ করে। হ্যাঁ, এদের কালারফুলি পছন্দ একটু। এই যে এটা খুবই সুন্দর। এটা কি ঠান্ডা গরম হবে? না, এটা শুধু গরম। এটা শুধু গরম। ওকে, এটা কত? 650। 650। স্ক্রিনশট নেওয়ার জন্য আশা করি স্ক্রিনশটটা নিতে পারবেন। তারপর রেড কালার একটু বড়োর মধ্যে আছে। এটা ঠান্ডা প্লাস গরম। এটা ঠান্ডা প্লাস গরম। যারা গরম পছন্দ করে না তারা ঠান্ডা বাতাসের জন্য ওই অপশনটাও আছে। এটা একটু নিতে পারেন। এটা কত পড়বে? এটা পড়বে 550 টাকা। 550 টাকা। ওকে, কেমি কোম্পানি ব্ল্যাকের মধ্যে আছে, কেমি বড় টাইপের মধ্যে, গরম প্লাস ঠান্ডা। গরম প্লাস ঠান্ডা। ওকে, কত এটা? এটা পড়বে আপনার 750 টাকা। 750 টাকা। স্ক্রিনশট নেওয়ার জন্য এটা স্ক্রিনশট নিলে এই ব্যাগটা মানে প্যাকেটটা নিয়ে রাখেন। প্রাইস 750। আর একটা আছে কেমি কোম্পানি। এই যে কেমি ব্র্যান্ডের এটা। ইউটিউবের মধ্যে ক্রিমটা দেখছেন না? এটা কত? এটা পড়বে 800 টাকা। এটা 800। এটা হোয়াইটের মধ্যে আছে। স্ক্রিনশট নেওয়ার জন্য এটা কেমি ব্র্যান্ডের 3000 ওয়াটের। তারপরে যারা প্রফেশনালি নিতে চান পার্লার বা সালুনের জন্য, তারা এটা নিতে পারেন। এই যে কেমি কোম্পানি, কেমি ব্র্যান্ডেরই অনেক বড়। এই যে দেখুন, গরম প্লাস ঠান্ডা। গরম প্লাস ঠান্ডা। কত? এটা পড়বে আপনার 850 টাকা। 850। ওকে, 1800 ওয়াটের পাওয়ার। প্রাইস হচ্ছে 850। তো কম প্রাইজেই পাচ্ছেন আপনারা, খুবই কম প্রাইজে পাচ্ছেন। বিএনজি একটা আছে, বিএনজি কোম্পানি। আগে দেখাচ্ছি বিএনজি কোম্পানি পার্লারের জন্য অনেক মানে বিএনজি হচ্ছে ইলেকট্রনিক্সের এইসব আইটেমের জন্য খুব ভালো। ব্ল্যাকের মধ্যে এটা গরম ঠান্ডা দুইটাই পাবেন। কত পড়বে? 1000 টাকা। 1000 টাকা। এই যে এটা আরেকটা ইয়ে আছে, তো 1000 টাকা পুরো বক্সটা একটু আলাদা। এই যে এটা বিএনজির মধ্যে 1000 টাকা, সেম প্রাইস, বক্সটা একটু চেঞ্জ বা কালারটা একটু চেঞ্জ। ওকে, আরেকটা আছে ফ্লিপস কোম্পানি। ফ্লিপস ব্র্যান্ডের। ফ্লিপস সম্পর্কে তো আর কিছু বলার নাই, খুব ভালো একটা ব্র্যান্ড। এই যে খুবই সুন্দর কালারটা। কত এটা? এটা পড়বে 900 টাকা। 900 টাকা, মানে 1000ও লাগতেছে না আপনাদের, খুব কম প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। আরেকটা আছে বিটিএস কোম্পানি, এটা অনেক হেভি। বিটিএস কোম্পানির। এটা কি? পার্লারের জন্য, এটা ইয়ের জন্য কাভার। আমি লাগাই দিচ্ছি আগে স্ক্রিনশটটা নিই। এই যে বিটিএস কোম্পানি, বিটিএস ব্র্যান্ডের। ওকে, এটার প্রাইস কত? চারদিকে সরে এটা পার্লার। আরে এই যে দেখুন, খুবই সুন্দর। এটা কি? এটা এই সিস্টেম বাতাস টাকা, ফুল বাতাস, ফুল বাতাস লাগবে। ওকে, যারা ছোট চুল স্ট্রেট করার জন্য ইয়ে আছে না, রিবনিং করার জন্য। কত পড়বে এটা? এটা পড়বে 2000 টাকা। 2000 টাকা। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে মেহের কসমেটিক্স, 5 নূর মেনশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, ঢাকা 1205। আর ফোন নাম্বার হচ্ছে এটা। চাইলে আপনারা হোম ক্যাশ অন ডেলিভারিও নিতে পারেন, বাট কুরিয়ার খরচটা আগে দিয়ে দিতে হয়। ওকে, তো এটাতে বিকাশও রয়েছে, ইমো রয়েছে। তো ফ্রেন্ডস, কিপ ওয়াচিং মাই চ্যানেল থেকে। আল্লাহ হাফেজ।